নমস্কার বন্ধুরা, ঝুমার পাকশালায় তোমাদের সকলকে স্বাগত। আগের দিন অর্থাৎ সানডেতে আমি যেই ভিডিওটা পোস্ট করেছিলাম সেখানে ছিল এগ ফ্রাইড রাইস এবং চিকেন কষার রেসিপি। আজকে আমি ওর মধ্যেই চিকেন কষার রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো আমরা দেখিনি আমি কিভাবে চিকেন কষার রেসিপিটি বানিয়ে থাকি। আর তোমরা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দাও। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। প্রথমেই নিয়েছি চিকেনের মধ্যে প্রথমে আমি কয়েকটা উপকরণ দিয়ে দেবো। দেখো আমি দিয়ে দিচ্ছি টক দই। চিকেনটাকে ম্যারিনেট করে নেবো, তার জন্য টক দই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং ক্যাপসিকাম বাটা, এর সাথে টমেটোও ছিল। তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। দেখো লঙ্কার গুঁড়ো মানে যেরকম স্বাদ পছন্দ করো সেরকম দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম চিকেন মশলা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটুখানি সরষের তেল। তারপর ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়েছি, ওটাকে রেস্টে রেখে দিচ্ছি। এবার রান্নাটা বসিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি তেজপাতা এবং গোটা জিরে। তারপর ওটাকে একটু ভেজে নেবার পর দিয়ে দিলাম এখানে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি ভেজে নিতে হবে। চলো পেঁয়াজটাকে ভেজে নিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনিটা দেবার সঙ্গে সঙ্গে এখানে পেঁয়াজটার কিন্তু কালারটা ভালো ধরে গেছে। তারপর দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা। এটা কিন্তু শুধু আদা রসুন বাটা রয়েছে। আদা রসুন বাটা দেবার পরও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। দেখো টমেটো কুচি দেওয়ার পরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচিটা সবার এরকম লাস্টে ইউজ করার চেষ্টা করবে, বেশি আগে দিয়ে দিলে কিন্তু ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে যাবে আর তাতে কিন্তু ফ্লেভারটা ভালো করে পাওয়া যাবে না। তারপর দেখো দিয়ে দিয়েছি ম্যারিনেটেড চিকেনটা। আর যদি কম হাতে সময় থাকে তোমরা 1 ঘন্টা রাখতে পারো, আর ফুল নাইটও তোমরা চাইলে রাখতে পারো। দেখো ম্যারিনেটেড চিকেনটা দেওয়ার পর একটু কষিয়ে নিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী নুন এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম এখন একটু ধনেপাতা কুচি, আর সবার শেষে ধনেপাতা কুচিয়ে দেবো। তোমরা চাইলে একেবারে সবার শেষেও দিতে পারো। দেখো চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার মতো যারা চিকেন প্রেমী আছো তারা যদি এইভাবে চিকেনটা রান্না করো আরও কিন্তু চিকেনের প্রেমে পড়ে যাবে। তারপর দেখো একটুখানি জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিকেন কষায় কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিয়ে ভালো করে রান্নাটা করে নিতে হবে। দেখো চিকেনটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর চিকেন কষার লুকটা একবার দেখো এখন। আর তারপর দিয়ে দিলাম সবার শেষে ধনেপাতা কুচি। তখন যেটা বললাম হাফ তখন দিয়েছি, আর এখন হাফ দিলাম। ধনেপাতা কুচিটা সবার শেষে দিয়ে দেবার পর ভালো করে নাড়াচাড়া করে পরিবেশন করে নিয়েছি। দেখো এখানে খুব সহজেই তাহলে তৈরি হয়ে গেল চিকেন কষার রেসিপিটি। এইভাবে বাড়িতে চট করে বানাও, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের পাশে থাকো সাবস্ক্রাইব করে। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক, দেখতে থাকো ঝুমার পাকশালা। আরও নতুন ভিডিও আসছে। গুড বাই, থ্যাংকস ফর ওয়াচিং।